গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এসেছি আরও একটা নতুন শর্টস নিয়ে মাই ডায়েরিতে। সো আজকে তোমাদের সাথে শেয়ার করব দুটো ফোনের আনবক্সিং। হ্যাঁ ফ্রেন্ডস, দুটো ফোনের আনবক্সিং। সো ফার্স্ট আনবক্স হচ্ছে V29E, এটা ভিভোর একটা মডেল। অ্যান্ড সেকেন্ডটাও ওয়েট করো, সেকেন্ডটাও আসছে। তো এটা আমাকে লিখে জানিও যে এই পিক আপটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। অ্যান্ড হেয়ার উই গো, দ্য সেকেন্ড ওয়ান ইজ OnePlus Nord C3। আর এটাও অবশ্যই কমেন্টে লিখে আমাকে জানাবে যে এই পিক আপটাও কেমন হয়েছে। তো দুটো ফোনের আনবক্সিংয়ের সাথে এই শর্টসটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানাবে।